এখানে একটু দাঁড়াই তো, এই যাই। কলেজের প্রাঙ্গণে এ কথাটি প্রযোজ্য নয়, কারণ আমাদের চারদিকে ছেয়ে আছে ফুলে ফুলে আগুন রঙা পলাশ ফুটেছে কলেজের গাছে। তাই আজ বলা যেতে পারে রাঙা হাসি রাশি রাশি অশোক পলাশে রাঙা নেশা নেশা প্রভাত আকাশে নবীন পাতায় লাগে রাঙা হুল্লোড়। এর মাধ্যমে আমরা বসন্তকে বরণ করে নিয়ে এই তো আসলাম কলেজে, এখন দেখতেছি অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, সবাই হলুদ শাড়ি পরে এই ঘুরতেছে, মাথায় ফুল, ভালোই লাগতেছে। সে রং ছড়িয়ে দিয়ে বনে আকাশে বাতাসে আর পৃথিবী প্রাঙ্গণে, সে রং নিয়েও আপন করে তোমারও বাউল মনে। বসন্তকে ঋতুর রাজ বলা হয়, বসন্ত বরণে সব সবাই চায় একটু সুন্দরভাবে সাজতে। তারপরে যেমন কলেজে আসি আমরা প্রোগ্রামে অনুষ্ঠান যে কোনো যে পারফরমেন্স করি, এটাই হচ্ছে ভালো লাগা আমাদের কাছে। আর এই সমস্ত কিছুই মানে হলুদ, তারপরে যে যেটা পরে সেটাই যেমন খুশি তেমন সাজ, এটাই ভালো লাগা আমাদের ভিতরে। হয়তো তোমার কণ্ঠের মহিমাতে সন্ধ্যায় চা খাবে বলে প্রায় বের হতে, নির্জনে খোলা মাঠে আমায় গান শোনাতে, আমি অবাক হয়ে দেখতাম আর ভাবতাম কোন পুণ্যের ফলস্বরূপ তুমি আমার হলে। চাঁদের আলোতে তোমার ছোঁয়াতে এক অপূর্ব ঘোরের মধ্যে থাকতাম আমি সেসব রাতে, আপন রাজ্যের সর্বে সর্বা ছিলাম আমি তখন, কারণ গত বসন্তে তুমি আমার ছিলে। বসন্ত বরণ মানে বাঙালির একটা মানে খুব ভালো লাগার বিষয়, বসন্ত বরণের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে এই দিনটি পাই, এই দিন মানে খুব সাজগোজ করে কলেজে আসি। এবার বসন্তটা আর আগের মতো নেই, এবার বসন্তের রং জুড়ে গেছে, ধূসর দেখাচ্ছে। বসন্ত ঋতুটাই আসলে কেমন যেন ভালোবাসায় আক্রান্ত করে, আর যারা ভালোবাসা হারিয়েছে তাদের আক্রান্ত করে মানুষ ক্যান্সারে, ব্যক্তিত্বটাকে ধুকিয়ে ধুকিয়ে মারে, আমাকেও মারছে। তুমি হয়তো বেঁচে আছো কিন্তু আমার জন্য তুমি মরে গেছো, শুধু রয়ে গেছে শিমুল গাছ আর আমি, শিমুল গাছ যার নিচে আজও আমি দাঁড়িয়ে আছি। জানো আজও আমি ফুরসত থেকে পালিয়ে যাই গত বসন্তের স্মৃতিতে, গত বসন্তে তুমি আমার ছিলে। আজকে ঋতুরাজ বসন্ত ফুল ফোটে গাছে পাখি ডাকে, তো ঋতুর একটা পরিবর্তন হয়, তো আমরা এই কলেজে প্রতি বছরই এই উৎসব হয়ে থাকে, তো আমরা আনন্দ করি। এগো তবে বাহার রাগে তারানা, তাই তো আমায় ঠাই দিও ভাই আনন্দ সভার মাঝে, এলাম আবার বার্তা নিয়ে বসন্ত সবার মাঝে, মন যে আমার অশোক পলাশ শিমুল রঙের সাজে। ঋতুরাজ বসন্ত এই দিনে নানান ফুল ফোটে আর সেটা উদযাপন করার জন্যই সবাই সেজে আসে।